দেখি তো এটার নিচে কি, আরে ওয়াও আইসক্রিম তরমুজ, আমি তো এটা নেবো। এই তো পাল্টে দিয়েছি। এই ছেলে ওঠো, রক পেপার সিজার খেলি, রক পেপার সিজার। এই তো আমি জিতে গেছি, ইয়ে। আরে ওয়াও কত বড় চকলেটের তরমুজ, এটা তো খেতে মনে হয় অনেক মজা হবে। তাড়াতাড়ি করে কামড় কামড় দিয়ে খেয়ে ফেলি। এ বাপরে, সত্যি তো এটা খেতে অনেক মজা। আমি তো এত মজার চকলেটের তরমুজ জীবনেও খাইনি। আরে ওয়াও মিনা, এটা তো দেখে মনে হচ্ছে অনেক মজা, আমাকে একটু দাও আমি খাই। বাবারে বাবা রাজু, আমি তোমাকে একটুও দেবো না, এই তো আমি খেয়ে ফেলেছি। এবার দেখো তুমি কি পেয়েছো। বন্ধুরা শেষে ভিডিওতে যা হয়, কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি মাকে ভালোবাসো তাহলে আমার ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কাকে চাও, সামান্য টাকা কে না মাকে, তা কমেন্টে বলে দিও। ঠিক আছে মিনা, আমি দেখি কি পেয়েছি। আরে ওয়াও আসল তরমুজ, এটাও তো খেতে অনেক মজা।